হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কত সুন্দর একদম রসের টইটুম্বুর মিষ্টি। এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজা, একদম মুখে দিলে মিলিয়ে যাবে এমন। আর এটা বানাতেও খুব সহজ, আপনারা ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবেন। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার আমরা এটা দিয়ে দিব 1 কাপ পাউডার মিল্ক। এখন আমরা এতে অ্যাড করব 2 চা চামচ সুজি। এবার এই সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এগুলো মিক্স করার আগে কিন্তু চুলা জ্বালানো যাবে না। এগুলোকে আমরা ভালোভাবে মিক্স করে তারপর আমরা চুলাটা অন করে এগুলোকে জ্বাল দেব। তো এই যে মিক্স করা ভালোভাবে হয়ে যাওয়ার পর আমরা চুলাটা অন করে দিয়েছি। এখন আমরা এটাকে অনবরত নাড়তে থাকবো। এটাকে না নাড়লে এটা নিচে লেগে যেতে পারে। তো এভাবে নাড়তে নাড়তেই এটা আরো ঠিক হয়ে আসবে, আরো ঘন হয়ে আসবে। তো এই যে নাড়তে নাড়তে এটা কেমন ঘন হয়ে এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই টাইমটা তো এটাকে অনবরত নাড়তে হবে, না হলে আপনারা দেখতেই পাচ্ছেন এটা লেগে যাবে। তো বেশ কিছুক্ষণ এটাকে নাড়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কেমন ঘন হয়ে এসেছে। তো এটা যখন এরকম একটা থিকনেসে চলে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নিব। আপনারা দেখে বুঝে নিতে হবে যে এটার থিকনেস কতটুকু হলে এটাকে নামাতে হবে। এই যে আমরা এখন এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটা এখানে একটু ঠান্ডা হতে থাকুক, এই ফাঁকে আমরা আমাদের আরো কিছু কাজ সেরে নিই। তো আমরা এখন চুলায় শিরা করতে চলে এসেছি। এখানে আমরা চুলায় আরেকটা প্যান বসিয়ে তার মধ্যে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার আমরা এটা অ্যাড করছি পানি। তো আমরা এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের শিরাটা তৈরি করে নিব। আর এই শিরাটা আমরা বেশি ঘন করব না, এটা একটু পাতলাই হবে। এখন আমরা এতে দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো, আর একটা এলাচও আমরা এটার মধ্যে মুখটা ভেঙে দিয়ে দিব। তো বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নেওয়ার পর এই যে আমাদের শিরাটা এখন রেডি। আমরা এটাকে আর ঘন করব না, এখন আমরা এ পর্যায়ে এটাকে নামিয়ে নেব। তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিব বা মুথে নিব।
এখন আমরা এতে উঁচু উঁচু করে 3 চা চামচ দিয়ে দিচ্ছি ময়দা আর দিচ্ছি একদম সামান্য বেকিং পাউডার। এবার এগুলোকে একদম ভালোভাবে আবার মিক্স করে নিব। আর এই মিষ্টিটা যে ডো, এটা একটু নরম নরমই থাকবে। ডোটা যদি হার্ড হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম সফট সুন্দর হবে না। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন আমরা হাতে সামান্য তেল লাগিয়ে এগুলোকে আমাদের মিষ্টির সাইজ অনুযায়ী ভাগ করে নিব। প্রথমে আমরা সবগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে তারপর আমরা এগুলোকে শেপ দিব। এটাকে সমান ভাগে ভাগ করে নেওয়ার পর এখন আমরা গোল গোল শেপ করে মিষ্টিগুলো তৈরি করে নিব। তো এই যে আমরা সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি, আরও হয়েছে 1 প্লেট হওয়ার পরেও। তো এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। তো মিষ্টিগুলো ভাজার জন্য আমরা চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমরা ডুবো তেলে মিষ্টিগুলো ভাজবো। তো তেলটা গরম হয়ে এলে আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে আমরা এগুলোকে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে ভেজে নিব। মিষ্টিগুলো চুলায় দেওয়ার পর এগুলো কিছুক্ষণ পর আস্তে আস্তে নিজে নিজে উপরের দিকে উঠে আসবে। আর মিষ্টি ভাজার জন্য আপনারা অবশ্যই রেগুলার যে কড়াইয়ের মধ্যে তেলের কাজ করেন ওইটা ব্যবহার করবেন। না হলে যদি আমাদের মতো নতুন কড়াই হয় তাহলে একটু লেগে যেতে চাইবে মিষ্টিগুলো। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে সবগুলো মিষ্টি উপরের দিকে উঠে এসেছে। এখন আমরা এগুলোকে আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এই যে আমরা এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে নিচ্ছি। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এগুলো আস্তে আস্তে কত সুন্দর সমানভাবে কালার চলে আসছে। আমাদের এগুলোকে আস্তে আস্তে এরকম উল্টে পাল্টে দিতে হবে কিছুক্ষণ পর পর, যাতে সব সাইডে একদম সমানভাবে কালার আসে। তো এই যে আমাদের মিষ্টিগুলো একদম আমাদের পছন্দ মতো কালার চলে এসেছে। এবার আমরা এগুলোকে শিরার মধ্যে দিব। আর শিরাটাও একদম কুসুম গরম টাইপের করে নিব, একদম ঠান্ডা শিরার মধ্যে দিব না। এই যে এখন আমরা এগুলোকে তেলে থেকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবেই আমরা বাকি মিষ্টিগুলো ভেজে শিরার মধ্যে এরকম দিয়ে দিব। আর এই মিষ্টিগুলো আমরা এই শিরার মধ্যে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেই এগুলো একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। একদম আপনাদের ওভারনাইটও রাখতে হবে না। তো 2 থেকে 3 ঘন্টা পর আমাদের মিষ্টিগুলো একদম রেডি। আপনারা নিশ্চয়ই এগুলো দেখেই বুঝতে পারছেন যে এগুলো ফুলে গিয়েছে আর এগুলো একদম রসে টইটুম্বুর হয়ে আছে। তো আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই একদম রসে টইটুম্বুর মিষ্টি বাসায় খেতে অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করবেন। ইনশাল্লাহ আপনাদের সকলের এটা অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।